নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের অ্যানিম্যাল লাভার ক্লাব ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে তোমাদের দেখাবো যে একটা জাওয়া পাখির সেটআপ আছে, যেখানে 15 থেকে 16 জোড়া জাওয়া পাখি আছে। তো বিভিন্ন মিউটেশনের জাওয়া পাখি আছে, যেমন ব্ল্যাক জাওয়া আছে, সিলভার জাওয়া আছে, ফন জাওয়া আছে। তো 15 থেকে 16 পেয়ার জাওয়া পাখি আছে। তো সব কটা জাওয়া পাখি সেল করা হবে, আর পুরো অ্যাডাল্ট পেয়ার আছে। তো তোমাদের ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে যে পাখিগুলোর কোয়ালিটি কতটা ভালো আর কতটা খারাপ তোমরা দেখে। আর বন্ধুরা, এই যে পুরো সেটআপটাই বিক্রি করা হবে, তো এরকম তোমাদের যদি খবর থাকে, মানে এরকম আর কি, তোমাদের পাখি নেওয়া খুব ভালো। কারণ কি, এই পাখিগুলো লোকের বাড়ির পাখি, পুরো সেট পাখি। তো তোমরা কোনো মার্কেট থেকে পাখি আনছো না যে পাখিগুলো ভালো হবে খারাপ হবে, জোড়া কীভাবে দেবে, এরকম কোনো ঝামেলা নেই। পুরো জোড়া জোড়া দেয়া পাখি, পুরো সেট পাখি। মানে যে বিক্রি করবে সে একেবারে মানে তার একটু প্রবলেমের জন্যই পাখিগুলো সেল করে দিচ্ছে। তা তোমরা যদি চাও তাহলে পাখিগুলো নিতে পারো। আর বন্ধুরা, এর সাথে সাথে পাখির যে মানে খাঁচাগুলো আছে, প্রত্যেক কটা আলাদা আলাদা খাঁচায় সেপারেট খাঁচায় পাখিগুলো আছে। তো পুরো কনফার্ম যে মেল ফিমেল কনফার্ম। আর কিছু কিছু খাঁচায় বন্ধুরা পাখির ডিমও আছে। তো যে দাদার খাঁচা, সেই দাদাটা পাখিগুলো একটু তাড়াতাড়ি সেল করতে যাচ্ছে। তোমরা যদি পাখিগুলো নিতে চাও তাহলে প্রথম ভিডিওটা তোমরা দেখো, আর ভিডিও লাস্টে আমি বলছি যে পাখি কী দাম চলছে, কোনখানে লোকেশান, তাদের ফোন নাম্বার আমি সব মানে ভিডিওতে বলে দেবো। আর ডেসক্রিপশন বক্সে দাদার ফোন নাম্বারটা দিয়ে দেবো, ভিডিও স্ক্রিনে তোমরা ফোন নাম্বারটা দিয়ে দেবো। তোমরা চাইলে সেখান থেকে তোমরা পাখিগুলো পারচেস করতে পারো। আর বন্ধুরা, এই সব পাখি নিলে তোমাদের অনেকটা লাভ হবে, কারণ কারোর বাড়ির সেট পাখি তোমার বাড়ি নিয়ে যাচ্ছ। আর এর সাথে যে পাখির যে খাঁচাটা আছে, মানে প্রত্যেক কটা যে সেপারেট খাঁচা আছে 15 থেকে 16 পেয়ার, তো সেই খাঁচাগুলো বিক্রি করা হবে। তো তোমরা যদি পাখির খাঁচাগুলো নিতে চাও, যে পুরো খাঁচা পাখি সমেত তোমরা যদি কিনতে চাও, তাও তোমরা কিনতে পারবে। তো ভিডিওটা শুরু করা যাক আর দেখে নেওয়া যাক পাখিগুলো কেমন আছে। আর অবশ্যই তোমরা যখন পাখিগুলো নেবে, তখন যেহেতু সেখানে আমি থাকবো না, সেখানে তোমরা পাখিগুলো খুব ভালো করে দেখে বুঝে তারপর পাখিগুলো নেবে, তাহলে তোমাদের জন্যই ভালো। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক পাখিগুলো কী কী পাখি আছে, কী কী না আছে। আর আমি ভিডিও শেষে তোমাদের দামগুলো বলছি, লোকেশান বলছি, কোথায় আছে কী না আছে। তো বন্ধুরা, পাখিগুলো মেদিনীপুরের পাখি। তোমরা যদি পাখিগুলো নিতে চাও, দেখে যদি তোমরা ভালো মনে করো,
আর এটা হচ্ছে মেদিনীপুরের পাখি। মেদিনীপুরের আশপাশ থেকে যে মানে যারা ভিডিওটা দেখছো তারা পাখিগুলো অবশ্যই গিয়ে নিতে পারো। পাখির সাথে পাখি খাঁচাও বিক্রি করা হবে। আর পাখিগুলোর যে দাম মোটামুটি মার্কেটের যেই রেটে পাখি চলছে আর কি, ব্ল্যাক জাভা 400 টাকা থেকে 450 টাকা, এই রেটে তোমরা পাখিগুলো নিতে পারবে। তো আমরা যে মার্কেটের ভিডিওগুলো আছে তোমরা যদি না জেনে থাকো সেখান থেকে তোমরা দামটা জেনে নিতে পারবে। আর না হলে আমি বলে দিলাম ওই ব্ল্যাক জাভা 400 থেকে 500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে পেয়ার। আর পুরো কনফার্ম পেয়ার পাবে তোমরা ভিডিওতে দেখলে যে কিছু পাখির ডিমও আছে। তো মেদিনীপুরের আশেপাশে থেকে যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই সেখান থেকে গিয়ে যারা জাভা পাখি নেওয়ার ইচ্ছা তারা জাভা পাখি নিতে পারো। আর জাভা পাখির কী খায়, কীভাবে আপনার ডিম বাচ্চা করাতে হয়, হাঁড়ি লাগাতে হয়, বাক্স লাগাতে হয়, এই সম্বন্ধে আমি একটা ভিডিও বানিয়েছি। তোমরা যদি না বুঝে থাকো তাহলে তোমরা আবার নিচে কমেন্ট করো, আমি তোমাদের আর একটা ভালো করে মানে জাভা পাখি কেয়ার সম্বন্ধে যে কীভাবে কেয়ার নিতে হয় সেই নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। তো যদি বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবে। আর চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বন্দে মাতারাম, জয় হিন্দ বন্ধু।